फाइनली 20 साल बाद हम आए हैं दीघा। কত পুরনো স্মৃতি সব ফিরে আসলো 20 বছর আগে। এত ভিড় ভাই, এত ভিড় লোকের জীবনে দেখিনি, বাপ রে বাপ। কিলো কিলো এদিক খালি ভিড় দেখো। হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, এক নতুন সকাল আর এক নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো আমাকে যদি ইউটিউবে কন্টিনিউ ফলো করে থাকো আর কমিউনিটি পোস্ট দেখে থাকো, তো আমি সেখানে বলেছিলাম যে 1 মান্থ আমি একটু ব্রেক মোড নেবো, কারণ কিছু ইস্যুস আছে যেটা একটু রিজলভ করা দরকার। তো ফাইনালি সেই 1 মান্থ কাটিয়ে আর ফাইনালি যে ইস্যুসগুলো ছিল রিজলভ করে আবার একটা রাইডে বেরোচ্ছি। তবে আজকের রাইডটা কিন্তু একদম কোনো প্ল্যান না, ঠিক আছে? হঠাৎ করে একটা প্ল্যানিং। আমার সঙ্গে যে শান্তনু ট্রাভেল করে ওই হঠাৎ করে তোমার প্ল্যানিং করলো যে দীঘায় আমি যাচ্ছি, তো তুমিও চলো। আমার পার্সোনালি দীঘাটা মানে একদম রেয়ার হয়ে গেছে। আমি লাস্ট গেছিলাম প্রায় 20 বছর আগে। তো বাঙালির কাছে একটা কমন ডেস্টিনেশন হলো আমার কাছে বেশ আনকমন হয়ে উঠেছিল। তো ভাবলাম অন্য জায়গায় যখন যাবো সেই জায়গায় যাওয়ার আগে একবার দীঘা দর্শন করাই যায়। তো তাই আজকে দীঘার উদ্দেশ্যেই বেরোচ্ছি, আর একদম আর্লি মর্নিং বেরোচ্ছি। এখন মোটামুটি তোমার 3:45 বাজে। তো এত সকাল সকাল বেরোনোর একটাই কারণ, মে মাস আর বাইরে প্রচণ্ড রোদ। তো সেই রোদটা যাতে না পোয়াতে হয় আর তাড়াতাড়ি গিয়ে দীঘা সমুদ্র এনজয় করা যায়। তো চলো এখন বাইরে বেরোনো যাক, দেখা হচ্ছে তোমার সঙ্গে ইনা মোটোভ্লগিং মোড। খাঁচা থেকে পাখিকে যখন মুক্ত করো না, তখন যেমন পাখির আনন্দ হয় তেমনি বেশ কিছুটা আনন্দ আমার হচ্ছে। কেন 1 মাস ধরে টানা ঘরের মধ্যে বসে বসে থেকে মানে দম বন্ধ আসছে। তো 1 মাস পর আবার রাইডে বেরোনোর যে আনন্দটা, সেটা আবার যেন একটু ফিল করছি। সকাল সকাল হালকা হালকা পাখির আওয়াজ, জানি না শুনতে পাচ্ছ নাকি, বেশ দারুণ লাগে। সকাল সকাল হালকা পাখির আওয়াজ, হালকা হালকা ঠান্ডা হাওয়া মতন বইছে পাশ থেকে। এখান থেকে এখন যাবো স্ট্রেট দিল্লি রোডের ওখানে। যে কোনো জায়গায় যদি কোলাঘাট হয়ে আমাদের যাওয়ার থাকে, তো সেখানেই আমরা মিট আপ পয়েন্টে এখন রেখে দিয়েছি। যে আগে দক্ষিণেশ্বরের মতন ছিল, তো এখন দিল্লি রোডের ওই জায়গাটায় রেখেছি। আগের যদি আমার ব্লগগুলো দেখে থাকো আর চ্যানেলে যদি তুমি রেগুলার হয়ে থাকো, তো তোমার ওই মিটিং পয়েন্টের ব্যাপারে আইডিয়া এতক্ষণে হয়ে গেছে। তো আজকে খালি শান্তন না, শান্তনুর সঙ্গে ওরা একটা বন্ধুও জয়েন করেছে। চলো আগে ডান দিকটা পৌঁছাই, দেন পরিচয় করে দিচ্ছি আজকের নিউ গেস্ট আমাদের রাইডে। আগে ক্যামেরা সেটিং করতে করতেই অনেক টাইম লেগে গেছে। তোমার নামটা কি আমি বারবার ভুলে যাচ্ছি নামটা। কি মিনময়? অনুময়। পুরো রাস্তা তুই চালে কিন্তু উপর ব্যথা হয়ে যাবে। পুরো রাস্তা চালে উপর ব্যথা হয়ে যাবে। এক্সচেঞ্জ করে করে সকাল সকাল পরিচয় তো হয়ে গেল। আমাদের সঙ্গে আজকে যে গেস্ট যাচ্ছে আমাদের এই রাইডে, সকালের এই তাজগি ভরা এনভায়রনমেন্ট আর সকালের রাইড করার যে মজা, আলাদা রকমেরই মানে ফিলিং হয়। এরকম হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে চারিদিকে, পাখির আওয়াজ। যদিও এখানে হাইওয়েতে পাখির আওয়াজ তো পাচ্ছি না, খালি ট্রাকে। আমরা কোলাঘাট দিয়ে হয়তো যাবো, কোলাঘাটে যাওয়ার সময় এই ট্রাকের সেই লাইন আর পাওয়া যায় না। যেটা বর্ধমান হয়ে যখন যাই তখন সেই সময় প্রচণ্ড ট্রাক পাওয়া যায়। তো কোলাঘাটের দিকে ওই জন্য আমার একটু বেশ ভালো লাগে গেলে, কেন কোনো ট্রাক ফাক নেই, নিজের মতন ফাঁকা রাস্তা, বিন্দাস চালিয়ে যাওয়া যায়। সামনে ডান দিক দিয়ে চলে গেলে হচ্ছে মুম্বাই রোড, আর বাঁ দিক দিয়ে হচ্ছে খড়গপুর রোড। এই জায়গাটা আমার বরাবর মানে প্রত্যেকবার গড়বড় হতো, তবে এবার অভ্যস্ত হয়ে গেছি, আর সেরকম গড়বড় হয় না। আর অলমোস্ট 5টা বাজতে যায়, দেখতে পাচ্ছি হালকা হালকা সকাল প্রায় হয়েই গেছে। আর আমাদের অ্যাজ ইউজুয়াল যেমন থাকে কোলাঘাটে গেলে দিকে হয়ে গেলে কোলাঘাটেই ব্রেক নেওয়ার, তো সেটাই প্ল্যান আছে। সেখান দিয়ে গিয়ে কোলাঘাটে ব্রেক নেবো। সামনে ডানকুনি টোল প্লাজা রয়েছে, কিন্তু তার আগে কি বিভৎস ট্রাকের লাইন। সত্যি কথা বলছি, এতদিন গেছি কোনোদিন এইরকম টাইপের বাজে জ্যাম দেখিনি। এই কোথায় প্রথমবার দেখছি এরকম টাইপের। এতটা পর ঘুরে আসলাম সাইড দিয়ে, কোনো কারণ কিছু দেখলাম না, কী কারণে আসছে কিছু বুঝলাম না। প্রথমবার যেটা বললাম, দেখলাম এদিকে এতটা ট্রাকের এরকম পুরো বাহার হয়ে গেছে। সময় হচ্ছে 5:49, আর আমাদেরকে দেখতেই পাচ্ছ একদম ক্লিয়ার সকাল হয়ে গেছে। আর আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে। খুব বেশিক্ষণ লাগেনি, কেন টানা একদম ফাঁকা রাস্তা ছিল, তাই তাড়াতাড়ি ট্রেনে চলে আসলাম। সামনে গিয়ে এখন একটু যাই স্টপ নিই, ব্রেকফাস্ট করি। তো আমরা সেই হোটেল তনুশ্রী অ্যাজ ইউজুয়াল যেটা ঢুকি, আর নিয়েছি হচ্ছে ডবল ডিম টোস্ট
আর ওদিকে মিস্টার শান্তনু অ্যান্ড আজকে আমাদের যে গেস্ট। কেমন লাগলো তোমার রাইড? শান্তনু রাইডিং কেমন লাগলো বলো? শান্তনু রাইডিং নো ডাউট ভালো, বাট গাড়িটা যেটা আছে আরসি একটু ভয় লাগছিল, কেন মনে হচ্ছিল তিনতলা বাড়ির পিছনে বসে আছে। তো যে পিছনে বসে কেউ রেকমেন্ড করে না গাড়ি কেনা, কিনলে সুজুকি জিক্সার কিনবো ভালো লাগে। তো চলো আমরা ফাটাফাট খেয়ে নিই। না না, খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে দেন অ্যাজ ইউজুয়াল অন দ্য রোড দেখা হবে আবার। তো প্রথমবার এইদিকে রুটটা ধরছি, দীঘা যাচ্ছি বলে। এদিক দিয়ে হয়ে এখন যেতে হবে। আর অফলাইন ম্যাপ আমি ডাউনলোড করে রেখেছিলাম, তো অফলাইন ম্যাপ দেখেই যাচ্ছি। আর আমাদের যে এস্টিমেট টাইমিং ছিল, মানে দীঘা পৌঁছানো ভেবেছিলাম আমাদের 10টা 11টা বা 11টা বাজবে, বাট তুলনামূলক যে তাড়াতাড়ি টেনেছি বাইক, যা তাড়াতাড়ি চালানো হয়েছে স্পিডে, এস্টিমেট এখন মোটামুটি করছি এখন সময় হচ্ছে 6:38। তো 9:30টার মধ্যে আরামসে করে পৌঁছে যাবে। লাস্ট টাইম মন্দারমণি যখন গেছিলাম আমার মনে আছে, তখন এই ব্রিজের কাজ চলছিল, আর এখন এই ব্রিজের কাজ চলছে। সত্যি ভাই, আমাদের রাজ্যে কবে যে কাজ শুরু হয় আর কবে যে শেষ হয় কোনো ঠিক নেই। প্রত্যেকটা স্টেটে দেখি বেশ সুন্দরভাবে কাজ শুরু হয়ে শেষ হয়ে যায় ফাটা। কিন্তু এই স্টেট পশ্চিমবাংলা মানে দিনকে দিন খালি স্লো টু স্লোই হয়ে যাচ্ছে। এমনিতেই বাঙালিকে কুড়ে বলা হয়, আরও যেন এই জিনিসগুলো দেখলে মনে হয় আরও কুড়ে নেই। ওই সামনেরটা সামনে এখানে ভাবছিলাম ব্রেক নাও, ভালোই হলো, ডাবের জল পাওয়া গেল। ডাবের জল খেয়ে নিই, দেখি এখান থেকে ফাঁকা রয়েছে, হালকা একটা সাইডে দাঁড় করি। তো লাস্ট টাইম মন্দারমণি যাওয়ার সময় দেখেছিলাম জায়গাটা দাঁড়ানো হয়নি, তো আজকে বেশ দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে ফাড়িয়ে একটু ডাবের জল খাই, খেয়ে দেন বেরোবো। আর 50 না 55 কিলোমিটার, হ্যাঁ 1.5 ঘন্টা লাগবে। ডাবের ওই দোকান দিয়ে বেশ সুন্দর ডাব খেলাম, আর খেয়ে দিয়ে এখন আবার রওনা দিচ্ছি দীঘার দিকে। এখানে আমার অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল হচ্ছে তোমার দীঘাতে থেকে সানডে সকালবেলায় বেরিয়ে বাগদা বিচে যাওয়া। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো সেটাই প্ল্যানও করেছিলাম। কিন্তু যেহেতু আরও সদ্য শরীর খারাপ থেকে একটু কিছুটা উঠে বাইক চালাচ্ছি, একটু ওই জন্য যা বুঝতে পারছি মনে হয় না বাগদা ওখান থেকে গিয়ে আবার পরের দিন শরীরে একটু ধকল মনে হয় নিতে পারবে না। যাওয়াটা আপাতত মানে ক্যান্সেল করে দিলাম। আমার যাওয়ার ইচ্ছা আছে ওই জায়গাটা, আজকে না যেতে পারলেও ওটা তোমার পরে কোনো সময় যাব। অবশেষে দীঘা গেট, কতবার ভিডিওতে দেখেছি, আশা আর হয়নি। ফাইনালি 20 সাল বাদ हम आए हैं দীঘা। এখানে দাঁড়াবো, এখানটা দাঁড়াবো, কত পুরনো স্মৃতি সব ফিরে আসলো 20 বছর আগে। তখন দীঘা কী ছিল আর এখন কি হয়ে গেছে। এখানটা দাঁড়িয়ে আগে ছবি তুলে নিই। তো উই আর রাইট নাও এট দ্য হোটেল, আর এটা হচ্ছে হোটেল স্টারগেট। পাশে 2 লাখ করে একদম শুয়ে পড়েছে, ঠিক আছে। ও শুয়ে নিয়েও বসে আছে। ও হচ্ছে সেই বাহুবলী, সেই ইঙ্গালা পিঙ্গালা কিছু কিছুক্ষণ আগে কিছু করে কর ওরকম কর। এখন করছি না, কিছুক্ষণ আগে ভয় লাগে সত্য করছিল। তো এই হোটেল অ্যাজ ইউজুয়াল যেরকম নর্মাল আমরা নিই, মোটামুটি 1000 রুপিসের আন্ডারে পড়েছে। একটা টিভি রয়েছে, রুম তো দেখতেই পাচ্ছ যেরকম অ্যাজ ইউজুয়াল নর্মাল রুম থাকে, কমফোর্টেবল। এই রয়েছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম পুরো আশেপাশে। আর সস্তায় যেমন আমরা মোটামুটি প্ল্যান করে ঘুরি, সেরকম সস্তায় বাজেটের হোটেল। তো হোটেলের যারা যাবতীয় ডিটেলস আছে আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, তো ডিসক্রিপশন বক্সে চেক করে নিও। হোটেলের সব যাবতীয় ডিটেলস পেয়ে যাবে। যদি ইনকেস দীঘা আসো, সস্তায় হোটেল ভালো চাও তো। আর বেশি কথা বলতে ভালো লাগছে না, সমুদ্রে এসেছি, সমুদ্রের সামনে এসে বেশি বকবক না করে সমুদ্রে ঝাঁপাতে হবে। তো দেখা হচ্ছে ডাইরেক্ট একদম সমুদ্রে। তো আমরা এখন দীঘা বিচের সামনে এসেছি, আর আস্তে আস্তে বাড়াতর রোদ্দুর, পা ফা পুরো ছেঁকা ছাই হয়ে যাচ্ছে। কোথা দিয়ে নামবো বুঝতে পারছি না। কোথা দিয়ে নামবি রে? চাল ভিড়, বাপ রে বাপ। মানে প্রত্যেকটা পার পুরো মানে
ইয়ে হয়ে গেছে, জমায়েত হয়ে গেছে, কোথা দিয়ে নামবো বুঝে পাচ্ছি না। কোনো মতো একটা জায়গা পেয়েছি ফাঁকা। আগে লাস্ট 20 বছর আগে এসেছিলাম, এক্সপিরিয়েন্স ছিল একদম আলাদা। তখন এই পাথর ফাথর কিছু ছিল না, এখন পুরো অবস্থা খারাপ। সামনে প্রচুর ঢেউ আসছে, প্রচুর ঢেউ। আগে একটা সিট বুক করে নিজে। Few inches later. সামনে এত ঢেউ যে একটু সামনে গেছিলাম, পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। অবস্থা পাথরগুলো হওয়ার জন্য মানে ঠিক বিচ যেমন গিয়ে বসা যায় মন্দারমণি বা পুরীতে, সেটা করে আছে। আর অসুবিধা হচ্ছে ওই জন্য পা কেটে যাওয়ার সম্ভাবনা। ওই যে হয়ে এই পাশে আসলাম, কিন্তু আরেকটা সাইডে, কিন্তু এই সাইডের অবস্থা একবার দেখো, কি ভিড়, কি ভিড়, এত ভিড় ভাই, এত ভিড় লোকের জীবনে দেখিনি। বাপ রে বাপ, কি লোক, কি লোক। খালি ভিড় দেখো। যেহেতু বলছিলাম বোল্ডার, ওই পাশটা বোল্ডারতে নামাচ্ছে না অসুবিধা, ওই জন্য এই পাশটা বোল্ডার নেই, সব এই পাশ থেকে নামছে, নেমে আর জনসম্মুখীন ভিড়। তো আমরা এখন দীঘার বিচে স্নান করার পর চলে এসেছি হোটেলে। আর কিছু এক্সপিরিয়েন্সেস যা দীঘা হোটেল বলছে দীঘা বিচে হলো, সেটা হচ্ছে খুব কেয়স। মানে যদি মানে ভালো মতো স্নান করতে চাও শান্তি মতো, দীঘাতে আমি যেটা পছন্দ করি বেসিক্যালি, সেটা দীঘা এসে মানে অন্য পছন্দ না। স্নান টান মোটামুটি করার মতন ঠিক আছে, কিন্তু এত পাবলিক আর এত মানে রীতিমতো ঝামেলা শুরু হয়ে গেছে কিছুক্ষণ পর। তারপরে আমরা জোয়ার আসার পর চলে আসলাম। তো দেখি এখন একটু কিছুক্ষণ রেস্ট নিই, দেন আবার বাইরে বেরিয়ে বা আমি হোটেলে দেখি যেটা মোটামুটি ভালো খাবো, তো সেটা তখন দেখিয়ে দেবো। প্রায় 2:30 মতন বাজে, আর আমরা বাইরে বেরিয়েছি একটু খাবার খুঁজতে। দীঘাতে আসলে মেন যেটা সুবিধা সেটা হচ্ছে যাদের নন ভেজ, মানে কোনো অসুবিধা নেই অ্যাকচুয়ালি। ভেজ থাকলে হচ্ছে অসুবিধা। সব জায়গায় মাছ, চিকেন, বিরিয়ানি হচ্ছে অবস্থা। তো বাস সাইডে লেফটে কিছুক্ষণ আগে একটা দোকান দাঁড়ালাম, তো সেখানে জিজ্ঞাসা করলাম, পেলাম না সেরকম। তো দেখি এখন আশেপাশে কোথায় কি পাওয়া যায়, আর যদি না পাই তো তাহলে হোটেলে যে খাবার দেখে ওখানে একটু এক্সপেন্সিভ, তো তখন হয়তো ওখানেই খেতে হবে। তবে বাকি যেগুলো জায়গায় গেছিলাম, পুরুলিয়া বা এলাকায় ঝাড়গ্রাম, সেখানে কিন্তু এরকম কিছু অসুবিধা হয়নি। দীঘায় সেটা এক্সপেকটেশন ছিল না, আসলে দীঘায় এসে দেখছি মানে পুরো গোলমেলে কেস। সবজি ভাত বা কিছুই আছে তো কোথায় গেছে? আছে, এখানে আছে। অবশেষে একটা হোটেল পেলাম, দেখি এখানে খাওয়া দাওয়া করায় নাকি। এটা হচ্ছে হোটেল ভবানী, গ্রিন গেট থেকে জাস্ট ওয়াকিং 2-3 মিনিট লাগে। এখানে এসে সবজি ভাত, যেটা আমি খাই সব জায়গায়। ওই পাশে হচ্ছে তোমার সবজি ভাত না মাছ ভাত? সবজি ভাত। তো 3 জনের সবজি ভাত রয়েছে। এই হচ্ছে ইঁচড়, একটা 5 মিনিটের সবজি মতন, আলু ভাজা আর ডাল ভাত। আমার জন্য একদম কাফি। তো ভবানী হোটেল থেকে খেলাম, যেটা বলবো সেটা হচ্ছে দীঘার যদি এখানে আসো এই হোটেলটা ট্রাই আউট করতে পারো। চিপের মধ্যে আমরা খুঁজে পেলাম, দারুণ খাওয়া তো, একদম ঘরোয়া টাইপের। আর এখন যেখান থেকে হেঁটে যাচ্ছি তখন
বিচ যাওয়ার সময় এখান থেকে তখন একই জায়গাতে হেঁটে গেছিলাম, কিন্তু এখানে যাওয়ার সময় এত গরম ছিল, এখনও গরম, এখন তো জুতো পরে যাচ্ছি বুঝতে পারিনি, এখনও মানে ব্যথা করছে সেটা। তো খেয়ে দিয়ে এখন আইসক্রিম নিলাম, আইসক্রিম একটু খাবো, খেয়ে দিয়ে এখানে হোটেলে রেস্ট নেবো, রেস্ট নিয়ে দেন বেরোবো। আবার বিকেল সন্ধ্যের দিকে অনেক কিছু দেখা আছে। তো আপাতত ব্লগটা এখানে শেষ করি, বাকি নাইট লাইফ আর বিকেলে যা ঘোরার সেটা পরের ব্লগে ক্যারিয়ার ফরওয়ার্ড করবো, নাহলে বিশাল বড় হয়ে যাচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে।